Hey guys, welcome back to my channel True Beauty. It's me Shruti and we have another video. It's just an outing with Ma. It's an evening outing, so এখন একটু নেচারের ঘোরাঘুরি করতে বেরিয়েছি and আমি জাস্ট তোমাকে সিনটা দেখাবো. জাস্ট ওয়াও, জাস্ট সি দ্য সিন. জাস্ট দেখো কি ভালো সিনটা, লাইক পুরোপুরি নেচারের এখানে. ইটস অল অ্যাবাউট মাই মামা বাড়ি অ্যান্ড আরও অনেক কিছু ডিসকভার করবো তোমাদেরকে. জাস্ট দেখতে থাকো. আমরা আসার সময় তখন একটা স্প্রাইট নিয়ে বাড়ি ফিরলাম আর আমি নুডলস নিয়ে এলাম. তো তোমরা দেখতে পাচ্ছ কি টেস্টিভাবে নুডলসটা বানাচ্ছে. ইটস টোটালি অ্যান্ড ভিলেজ স্টাইল নুডলস. ইটস লুকিং সো ডিলিশিয়াস. So that's for all today's video. I hope you like this video. Please like, share and subscribe to my channel. Bye.